আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি নাক ডাকা বন্ধ করার ছোট্ট ডিভাইস। এই ডিভাইসের সাহায্যে ঘুমের ঘোরে যিনারা নাক ডাকেন ওনাদের সেই নাকের শব্দটাকে এই ডিভাইসটি সাইলেন্ট করবে। এটা একটা সাইলেন্সর। এই প্রোডাক্টটির নাম অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার। এখানে লেখা আছে অ্যান্টি স্নোরিং অ্যান্ড এয়ার পিউরিফায়ার 2 in 1, অর্থাৎ এটা আপনার নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে এবং পাশাপাশি আপনার নাকের পলিভাসের জন্য কিন্তু এটা খুবই কার্যকর। এরকম হবে এই প্রোডাক্টটি, একটি রাবার, প্লাস্টিক রাবারের জিনিস। এটা শুধু নাকের মধ্যে এই যে দুইটা পোর্ট আছে, এটা রাবার, হ্যাঁ, এটা তুলতুলে রাবার। এটা নাকের মধ্যে দিয়ে ঘুমাতে হবে। ঘুমালে হবে কি, আপনার ঘুমের ঘোরে যে নাক ডাকা শব্দ হয় সেই শব্দটাকে এটা সাইলেন্ট করবে। এই দিক দিয়ে বাতাসগুলো ঢুকবে আপনার ফুসফুসে এবং এই দিক দিয়ে বের হবে। এভাবেই কিন্তু আপনার শব্দটাকে, নাক ডাকা শব্দটাকে এই ডিভাইসটি সাইলেন্ট করবে। প্রোডাক্টটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। ঘুমের ঘোরে নাক ডাকার যে বদ অভ্যাস, পাশে কিন্তু যারা ঘুমায় তারা কিন্তু শব্দতে ঘুমাতে পারে না। তো এই সাইলেন্সরটি দিয়ে আপনি নাকে দিয়ে রাতে ঘুমাই যাবেন, আপনার সেই শব্দটা হবে না। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং ভিডিওর নিচের ডেসক্রিপশনে আমি এই প্রোডাক্টটি কেনার জন্য লিঙ্ক দিয়ে দিব, এই প্রোডাক্টটি প্রাইস দিয়ে দিব। আপনার ভিডিওর ডেসক্রিপশনটা পড়ে আমাদেরকে অর্ডার করবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।